যেন পুরনো নোঙরের লোহার আর্তনাদ। সমুদ্র যখন স্তব্ধ, তার পিঠে ঢেউ থাকে না, তার চোখে থাকে না কোনো ভবিষ্যদ্রষ্টা ঝড়, তার গর্জনে থাকে না বৈরী হাওয়ার ছোবল। এমন সমুদ্র কেবল অলসতা শেখায়, শেখায় নরম কোলের নিদ্রা। কোনো সাহস নয়, কোনো সংকল্প নয়, শুধুই প্রশান্তির ম্লান সুরা। কিন্তু দস্যুযুদের আঁচড়ে যখন আকাশ বিদীর্ণ হয়, বরফ ঠান্ডা বজ্রপাত ছিঁড়ে ফেলে সমুদ্রের বুক, আর গর্জনাত্মক সুনামি নৌকার কাঁঠাল কাঠে থাবা বসায়, তখনই জন্ম নেয় দক্ষ নাবিকের অদম্য হৃদয়। কারণ দক্ষতা কোলে পোষা শব্দ নয়, এ এক প্রলয় সঙ্গীত, লবণাক্ত রক্তের তাণ্ডব, যেখানে দাঁত চেপে মানুষ নিজের ভয়কে ঘায়েল করতে শিখে। শান্ত সমুদ্রের স্মৃতির কোনো মূল্য নেই, মূল্য আছে সেই রাতের, যেদিন রুদ্রঝড় মস্তকে উত্তর পশ্চিম দিকের পাহাড়ি হাওয়া ছুরি হয়ে নেমে এসেছিল। মূল্য আছে সেই মুহূর্তের, যখন পাল ছিঁড়ে গেলেও নাবিক হাতের শিরায় শিরায় শক্তির শেষ বিন্দুটুকু টেনে তরিকে ফিরিয়ে আনতে পারে। যে সমুদ্রে গর্জন নেই, সে সমুদ্র বীর তৈরি করে না। ওই নরম স্রোতে মানুষ গড়ে ওঠে কেবল পর্যটক, নাবিক নয়। কিন্তু ২০ ফোঁটা ঢেউ যখন ছোট নৌকাকে গিলে খেতে চায়, গভীরতার কালো খাদের ভেতর ডেকে যায় মৃত্যুর গুপ্ত তামাশা, তখনই বুকের হাড়ে হাড়ে গড়ে ওঠে দৃপ্ততা। তখনই হাত শিখে ফেলে কিভাবে উত্তাল জলধির সাথে মৃত্যুকে ফাঁকি দিতে হয়। নাবিকরা জানে, পাল ছিঁড়ে গেলে মাথা তুলে দাঁড়ানোই ধর্ম। সামুদ্রিক ঝড়ের দাপুটে ঘ্রাণ ফুসফুসে ভরে, একটাই উচ্চারণ, আমি এখনো ডুবিনি। এই দৃপ্ততা শান্ত সমুদ্রের সন্তান নয়, এ জন্মায় গর্জনের গর্ভে, তাণ্ডবের ভিতরে, প্রলয়ের বুকে।